আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু লিলি টিভি আর লিলি টিভি আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই যে ওসাকা বিষয়টা দেখতেই পারতেছেন যে এটা অনেকেই চিনেন, যারা চিনেন তো বালাই বুঝুন না। আর এই যে এই হালারে আনছিলাম, চাইছিলাম যে বালা সার্ভিস দিব, 1 বছর 1.5 বছর চালাইতে হেতি নাই, গড় গড় হানি হরা হয়ে গেছে। দিস ইজ মাই রেকর্ডিং সেন্টার। এটা হচ্ছে আমার ক্যামেরা সেট আপ, সরি কম্পিউটার সেট আপ। এই যে 1টা 2টা 3টা। আর এটা হচ্ছে আমার পাঙ্খা গেমিং পিসিটা, যেটা 1,19,000 টাকা দিয়ে বিল করছিলাম ঢাকা মাল্টি প্লান সেন্টার থেকে। হ্যাঁ, দিস ইজ মাই এডিটিং রুম। আরও দেখাচ্ছি আমার স্টুডিওর ধরন কীভাবে কাজ করতেছি। এটা হচ্ছে আসলে আমার একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার মূল গেট। এটা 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 হচ্ছে আগের দিনে আমার একটা ফ্যান, বড় একটা ফ্যান ছিল, এটা সিলিং ফ্যান বলে, কিন্তু ওইটা ওই যে পার্টিশনের জন্য কিন্তু ঘুরে না, এই জন্য হেতিরে দিয়ে চালাইতে আছি আর কি। আপনারা দেখেন, এদিক দিয়ে হচ্ছে গ্লাস ফিটিং করব সম্ভবত। হ্যাঁ, গ্লাস, সরি। আর এই হচ্ছে স্টুডিও লাইট, গোডক্সের SL সিরিজের। ওইটা 2টা নিয়েছিলাম 23-24-26,000 টাকা নিয়েছে 2টা। এটা তো বুঝেনি ক্যামেরা ব্যাগটা। আর তাছাড়া হচ্ছে ফ্রিসোনাসের মনিটর নিলাম, অনেক কিছু নিলাম। রেকর্ডিংয়ে যা যা যাবতীয় অ্যাসেসরিজ প্রয়োজন আমি সব নিয়েছি। ওই যে দেখেন, এইগুলো হচ্ছে প্লাস্টিক ফুল। এটা চকবাজার ইসলামী মার্কেট থেকে খরিদ করা। এই যে দেখেন, এই যে দেন অবাগার চেয়ারটা। তাছাড়া আরও অনেক কিছু বাকি রয়েছে কাজ, তবে কেবল কাজ শুরু হচ্ছে। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি উদ্বোধন করব। এই যে ফর্ম মেস্তুরি, কি গো মিয়া, একটা টাটা দে দেও। সেই ভাই আর আমি, উৎপল দাদা। আরেকজন মেস্তুরি ছিল, উনি আসতেছে, পাশাপাশি আমি একটু হেল্প করতেছি আর কি। এই যে দেখেন স্টুডিওটা, হ্যাঁ, ফর্ম লাগানোর কাজ চলছে। তারপর যে উপর দিয়ে চতুর্দিকে সাউন্ড প্রুফ করা হবে। আর আমি ভাবতেছি এসিটা ওদিক দিয়ে দিব। হ্যাঁ, একটা এসি দিব ইনশাল্লাহ। হ্যান্ড স্টাফদের জন্য একটা এসি দরকার, নতুবা তারা সমস্যা হয়ে যাবে। বড় সমস্যা আমার হইব, হেগুন না। তাছাড়া এই যে ফর্ম, এটা বংশাল থেকে ফর্ম দিয়ে আনা, প্রায় 35,000 টাকার ফর্ম আনছিলাম আমি। আইনে ফালাই রাখছি 6 মাস যাবত, কিন্তু ইদানিং কাজে লাগাইতেছি। এই যে দেখেন আমার স্টুডিও, ওখানে দেওয়া হবে ওই যে লাইটগুলো, হ্যাঁ, ফেস লাইট, তারপর ফারগান, এইগুলা উপরে ফিটিং করা হবে। এগুলোর জন্য একটা ফ্লাইউড, এই কিবোর্ড বলে এটাকে, প্লাস্টিক বোর্ড নাকি, ওই প্লাস্টিক বোর্ড আনছিলাম। ওটা মেলাবাইন বোর্ড, সরি। আর যদি ও পাশ থেকে দেখায় আমার ক্যামেরা, আমার স্টুডিওর সেট আপগুলো, এটা হচ্ছে বাহির। ওই যে আমার বাহিরের দরজার আলো দেখা যাচ্ছে। এই তবে এইসব নিয়ে একটা সুন্দর রিভিউ দিব, পুরা স্টুডিওর সেট আপ, কে একটা রেকর্ডিং, বাউল গানের একটা রেকর্ডিং করতে গেলে, লাইভ করতে গেলে কি কি প্রয়োজন, আমি অবশ্যই টোটাল এবং প্রাইস সহ বলে দিব, কোনটা কত টাকা দিয়ে আমি আনছি এবং কোথায় এগুলো পাওয়া যায়, ইনশাল্লাহ দিব। তবে কাজের ফাঁকে মন চাইছে, যার জন্য এই ভিডিওটা করা। আর আমার যত সাবস্ক্রাইবার আছে এ পর্যন্ত আসলে লিলি টিভি আর কে অনেক দূর এগিয়ে নিয়েছে, তাদের সবাইকে আমি লিলি টিভির পরিবারকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ঈদ মুবারক। হ্যাঁ, 1.5 বছরে এত ভালোবাসা দিয়েছে, আসলে মানে বলার মতো নাই। ইনশাল্লাহ আরও দিবেন, আরও অনেক দূর এগিয়ে নেবেন লিলি টিভি আর ইউটিউব চ্যানেলটাকে। ভালো ভালো ইনশাল্লাহ বাউল গান দিব। সব দিক দিয়ে বলতে গেলে স্টুডিওটা পুরাই জেম। দেখেন আমার ক্যামেরাগুলো দেখেন কিভাবে ল্যাংটা ভাবে পরে আছে, শালা দয়া মায়া নাই। এই যে বলতে বলতে আমাদের আরেক দাদা চলে আসছে। এই দাদা কি করতে আছেন? গাম লাগাইতেছে সম্ভবত, দেয়ালে গাম। এটাকে কি বলে?
ও সলিউশন, সরি, যেটাকে জুতার আটা বলে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, ভালো কিছু উপহার দিব আপনাদেরকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ও আচ্ছা, সর্বোপরি লাস্টে আমি বলে দিই এটা কোথায়। এটা হচ্ছে নেত্রকোনা, সরি, ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা। হ্যাঁ, বাউল কবি আব্দুল সালাম সরকারের ওই যে বলতে গেলে যে এলাকাটা আর কি। ধন্যবাদ, এই পর্যন্তই। ওইটা পিসিটার হচ্ছে গেমিং পিসিটার হচ্ছে ওই মনিটরটা। আর যে ওইটা দেখতেছেন যে ফকির ভাই সানের একটা গান শোনায় দিই। হ্যাঁ, কিবোর্ড কো স্পেস। ওইটার পিসিটা হচ্ছে এই যে ওইটা, এই যে বাঙ্গারি। আমি যা প্রথম না দ্বিতীয়টা আমার এডিটিং পিসি, আমার লাইফে এটা দ্বিতীয়। আরেকটা ছিল প্রথমে কোরাই 3-4 জেনারেশনের আমি শুরু করছিলাম ভিডিও এডিটিং। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন দিয়ে। এখন আল্লাহর রহমতে 12 পর্যন্ত আসছি। আগামীতে দেখা যাক কি হয়, আপনাদের দোয়ায়, সবার দোয়া চাই এক কথাই। আর ওইটার পিসিটা হচ্ছে আমি বলতে গেলে একটু নিচে। হ্যাঁ, আমার আসলে সেট আপটা এলোমেলো হয়ে আছে, ইনশাল্লাহ আমি ঠিক করে নিব। ওকে, ধন্যবাদ আবারও সবাইকে, ঈদ মোবারক জানিয়ে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।